নমস্কার। ভারত মাতার মহান সন্তান সুভাষচন্দ্র বোস স্মরণে কবিতা এসবই সুভাষ, কবি উৎপল কুমার ধারা। বজ্র কণ্ঠে দিল্লি চলার ডাক দিয়েছিলে তুমি, রক্ত দিয়ে চেয়েছিলে এক স্বাধীন ভারত ভূমি। গেয়েছিলে দেশ স্বাধীন করার ঐক্য তানের গান, তুমিই তো সেই ভারত মাতার আলোকিত সন্তান। হয়েছিল স্বাধীন তবুও কাটেনি নিশার অন্ধকার, দিকে দিকে আজ ক্ষমতা দখল রাজনীতি কারবার। কানে কানে যত স্বপ্নেরা রোজ বলে যায় কত কথা, হয়েছি স্বাধীন এখনো দেশের মোছেনি তো মলিনতা। প্রজ্জ্বলিত প্রদীপের নিচে আধার বেঁধেছে ঘর, করছে হিংসা হানাহানি আজ মাটিকে অনুর্বর। এসো হে মহান মানব তুমি কুয়াশার বুক চিরে, আবারও একটা মিছিল গড়ো এসো একবার ফিরে। ঘুঁচিয়ে সকল বর্ণ বিভেদ আদর্শ এক দেশ, নতুন করে গড়ে দিয়ে যাও শান্তির পরিবেশ। দেশের আজকে তোমার মতোই নেতাজিকে দরকার, করতে পারে যে সত্যিকারের আজাদ হিন্দ সরকার। যেই না 23শে জানুয়ারির তারিখটা ফিরে আসে, বাতাসে ঢেউয়ে তোমার অমর অমৃত বাণী ভাসে। ক্যালেন্ডারে আসে না কোথাও তোমার মৃত্যুদিন, এসো এ সুভাষ দেখাও দিশা আমরা যে দিশাহীন। নমস্কার।